হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি চিলি চিকেনের এই রেসিপিটি নিয়ে। তাহলে চলুন দেখা যাক এই চিলি চিকেনটা আমি কেমনভাবে বানিয়েছি। এখানে আমি চিলি চিকেন বানানোর জন্য নিয়েছি 500 গ্রাম মাংস, ময়দা, আদা রসুনের পেস্ট, কর্নফ্লাওয়ার, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভিনিগার, সয়া সস। এবার মাংসে 1 চামচ নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা রসুনের পেস্ট, সয়া সস 1 চামচ, ভিনিগার 1 চামচ, কর্নফ্লাওয়ার বড় চামচের 3 চামচ, ময়দা বড় চামচের 3 চামচ, একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এবারে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবারে আধ ঘন্টার জন্য রেখে দেবো ঢাকনা চাপা দিয়ে। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটা জ্বেলে দিয়েছি। কড়ায় তেল দিয়ে তেলটা গরম হলে এবারে আস্তে আস্তে মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ পর মাংসটা একটু নেড়ে দেবো। মাংসগুলো এরকম কম আছে আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। একে একে আমাদের সব মাংসগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে সাদা তেলটা গরম হলে তেজপাতা দিয়ে দিলাম 2টো। তেজপাতাটা দেওয়া হয়ে গেছে। এবারে রসুনের কুচি, এখানে 3-4টে রসুনের কোয়া ছোট ছোট করে কেটে দিয়েছি। এইবারে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটা বেশি লাল লাল করে ভাজবো না। পেঁয়াজটা দেওয়ার পরে ক্যাপসিকামটা দিয়ে দেবো। এখানে আমি 2টো ক্যাপসিকাম আর 3টে পেঁয়াজ কেটে দিয়েছি। হালকা করে ভেজে নেব। এইবার কড়াইতে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি এখানে 5-6টা লঙ্কা কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। সামান্য পরিমাণ হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। এই বাটিতে আমি 1 চামচ সয়া সস আর 3 চামচ টমেটো সস মিশিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম।
এবার আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে গুলে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে মাংসের পিসগুলো দিয়ে দেবো। মাংসগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিটের জন্য গ্যাসটা কম করে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট পর আমাদের চিলি চিকেন একদম রেডি। এই সময় একটু চেখে দেখবেন, নুন কম হলে একটু নুন দেবেন, আর সস যদি একটু কম লাগে একটু টমেটো সস দিয়ে দেবেন। আমার একদম ঠিক আছে, রান্নাটা একদম হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেবো। স্বাদের চিলি চিকেন আমাদের একদম তৈরি পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, আপনাদের যদি এই চিলি চিকেনের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করুন আর একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ।